দেখেন এলং, এই দেখেন লাল, এই লাল মাছ, একটি লাল, এই যে মাছ দেখতে আসছে এই বাচ্চারা দেখতেছেন বন্ধুরা, ইনারা আসলে মাছ দেখতে আসছে এলং। এই যে দেখেন আরেকটি এলং মাছ এই যে জালে। এই যে আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমরা নদীতে আসছি মাছ ধরতে, আমাদের এই এটা বলে প্রায় রামনগর, এই রামনগর এলাকায় আসছি মাছ ধরতে। আমাকে এই রামনগর এলাকার এই যে আমার এই মোবাইলে ভিডিও দেখে অনেক পোলাপানি এখানে আসছে। দেখেন বন্ধুরা, আমরা কিন্তু ঝাঁকি জাল দিয়ে মাছ ধরার জন্য আসছি। আসলে মাছ মোটামুটি উঠবে বিদায় আসলে তারা কিন্তু এই এলাকার পোলাপান দেখতে আসছে। দেখেন বন্ধুরা, এমনকি আপনি এখান থেকে মারেন আসলে আসতে। হাই রে হাই রে মাছ রে, হাই রে হাই মাছ রে, শালার মাছ যেন পাগল হয়ে গেছে বন্ধুরা। হ্যাঁ ফুটবল কই? ওই যেটা এটা না না ফুটবল না, ওটা একটু লাউ, লাউ বুধ মিষ্টি লাউ নদীতে ভেসে যাচ্ছে। এবং কি দেখেন বন্ধুরা, অনেকেই আজকে এই নদীতে মাছ ধরার জন্য বা দেখতে আসছে, অনেক পোলাপানি আপনারা দেখলেন। এবং কি জালে কী ধরনের মাছ ওঠে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো। অবশ্যই আপনারা আমাদের সঙ্গেই থাকবেন, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন। আসে ওই পুটি আছে, এই আছে আছে, ওই যে আছে আছে বন্ধুরা। এই দেখেন, এই যে এখানে হচ্ছে এই যে বড় বড় পুটি দেখি এলং, ওই এলং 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 কেলং কেলং কইরে না, এলং বাচ্চা এলং, এই যে বাইলে বাচ্চা একটা, এই যে বাইলে বাইলে মাছ এবং এই যে জোড়া পুটি একসঙ্গেই তারা স্বামী স্ত্রী পুত, স্বামী স্ত্রী পুটি দুইটাই এক জায়গায় ছিল। এই দেখুন এলং, এখানে অনেক স্বামী স্ত্রী বউ, হ্যাঁ এই যে এই যে বন্ধুরা আপনারা জানেন সামনে কিন্তু বর্ষা সিজন আসতেছে। আমরা কিন্তু আমাদের এই চ্যানেলে আপনারা সুন্দর সুন্দর বা ভালো ভালো ভিডিও দেখতে পারবেন। বন্যা তো হবেই, আপনারা জানেন সামনে বর্ষা সিজন আসতেছে। এই বছরের প্রথম বৃষ্টিতেই কিন্তু এই যে নদী আমাদের ভরে গেছে। আজকে কিন্তু আমরা এই ঝাঁকি জাল দিয়ে মাছ ধরতে আসছি। আপনারা দেখতেছেন এই যে এলং মাছ, এটা কি ভাই বেগরুম ভাই? এটা এলং, এলং আসলে এই মাছটা আসলে কালার মাছ দেখেন এলং, এই দেখেন লাল, এই যে লাল মাছ, একটি লাল, এই যে দেখেন এই পেটটা লাল, এই পেটটা লাল মাছ, এটাকে বলে এলং মাছ। এলং মাছ এই যে বিক্রম ভাই পাইছে এই মাছগুলি। আসলে তোমাদের বাড়ি কি এখানেই? তোমরা কি করতে আসছো? এই যে মাছ দেখতে আসছে এই বাচ্চারা দেখতেছেন বন্ধুরা, ইনারা আসলে মাছ দেখতে আসছে। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে। এলং, এই যে দেখেন আরেকটি এলং মাছ এই যে জালে, এই যে নাম মনে হারিয়ে গেছে কা, জহির ভাই, জহির ভাইয়ের জালে এই যে আরেকটি এলং মাছ। আসলে এবার দুইটি এলং মাছ বেচে দুইটি জালে বন্ধুরা। এই যে আপনারা দেখতেছেন আরও অনেকেই এখানে আছে বন্ধুরা। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন, দর্শক যেন অনেকেই দেখতে পারে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, দেখা হবে নেক্সট ভিডিওতে।